আসসালামু আলাইকুম। শেফাস কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি নিয়ে এসেছি আরেকটু মজার রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু গ্রামের মানুষ বেশি পছন্দ করেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রুই মাছ এবং লাউ দিয়ে একটা মজাদার তরকারি, আর এর সাথে থাকছে ছোট ছোট টুকিটাকি কিছু টিপস। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে মাছগুলোকে কেটে করে ভেজে নিয়েছি আর কি, আর লাউটাকেও এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর মাছটাকে আমি ভেজে নিয়েছি, যেহেতু মাছ কিন্তু আমরা সাধারণত সবাই ভাজতে পারি। চলে আসলাম রান্নাতে। কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলের ব্যাপারটা আমি বলি না, কারণ অনেকে তেল খুব কম খান, আবার কেউ একটু বেশি খান। সেজন্য যে যেমন খান ঠিক তেমনই দিয়ে নেবেন। তো এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেলে এর সাথে আমি মশলা অ্যাড করব। আর আমি কিন্তু ফোড়নের জন্য আগে থেকেই পেঁয়াজ ভেজে রেখেছি, পেঁয়াজ এবং জিরা দিয়ে ভেজে রেখেছি। তো আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা আর নিয়েছি জিরা বাটা। আর লাউয়ের তরকারিতে কিন্তু মশলাটা একটু কম দিতে হয়, সেজন্য কিন্তু আমি এখানে খুবই কম দিয়েছি। আর অনেক সময় আমার আম্মা যেটা করে, এখানে কিন্তু কোনো মশলা ব্যবহারই করে না, শুধুমাত্র ফোড়ন দিয়েই রান্না করে। সেই তরকারিটাও কিন্তু অনেক মজার হয়। আর বিশেষ করে যদি লাউটা জালি থাকে, জালি লাউ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর লাউ তো আমার মনে হয় সবারই খুবই পছন্দ। তো মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিছুটা কষিয়ে নিয়েছি আর কি। তো এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ, লবণ। আর আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো। আর যেহেতু আমি কিন্তু মাছ কিন্তু লবণ হলুদ দিয়ে আগে থেকেই ভেজে রেখেছি। এখন আমি এখানে নিয়েছি 1 চা চামচের একটু কম হলুদ। আর লাউ তরকারিতে একটু হলুদটা কম দিতে হয়। তো এখন আমি এর সাথে একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মশলা তো কষানোর ক্ষেত্রে যারা নতুন রাঁধুনি, মশলা কষানোর সময় তোমরা যেটা করবে, একটু ঢেকে নিবে, তাহলে কিন্তু আর এদিক ওদিক যাবে না, চুলার আশপাশ নষ্ট হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর লাউয়ের তরকারিতে মরিচটা একটু কম দিবেন, লাউ কিন্তু ঝালটা একটু বেশি হয়। মশলা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি লাউটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি নাড়াচাড়া করছি আর মশলাটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন যেটা করব, আমি কিন্তু লাউ সিদ্ধ করার জন্য কোনো পানি দিব না। আমি এখন একটু ঢেকে দিব, ঢেকে দিলেই কিন্তু লাউ থেকে কিছুটা পানি গলবে। তো আমি এখন ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব আর কি। তো ঢাকার ফলে যেটা হয়, তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং যে একটু পানিও গলে, তাতে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যায় আর কি। তো এটা কিন্তু প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আর ঝোলের জন্য পানি আমি একটু বেশি দিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু আমি এখানে সিদ্ধ করার জন্য কোনো পানি ব্যবহার করি নাই। এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানিটা আমি একটু বেশি দিয়েছি, কারণ লাউটা আর একটু সিদ্ধ হবে। আর একটা কথা বলে রাখি, লাউয়ের তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আমি কিন্তু একটু বেশি দিয়েছি, কিন্তু ঝোল আমি বেশি রাখি নাই। তো এই পর্যায়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি না, কারণ হচ্ছে ঢেকে দিলে আরও পানি গলবে। তো এখন বলক উঠে এসেছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে পানিটা কিছুটা কমেছে, এখন আমি মাছ অ্যাড করে দিচ্ছি। মাছ দিয়ে এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি এই পর্যায়ে কিন্তু একটু ঢেকে দিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, যখন কিন্তু ঝোলটা আরও কমে গিয়েছে। এই পর্যায়ে আমি ফোড়নটা ব্যবহার করছি। আর ফোড়ন যারা জানেন না, আমার কিন্তু আগের অনেক ভিডিওতে ফোড়ন কিভাবে তৈরি করতে হয় দেওয়া আছে। তারপরে একটু বলে দিচ্ছি, আপনারা পেঁয়াজ আর একটু জিরা তেলে ভেজে নেবেন, ওটা বেটে নিলেই ফোড়ন হয়ে যাবে। আর এই ফোড়নটা দিয়ে তরকারি রান্না করলে অনেক টেস্টি হয়। এখন আমি দিয়ে নাড়াচাড়া করছি। আর আমার কিন্তু তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন লাস্টে শুধুমাত্র আমি একটু ধনিয়া পাতা ব্যবহার করছি। আর লাউতে কিন্তু ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নিত্য নতুন প্রিয়জনকে নতুন নতুন রান্না করে খাওয়ান। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।